যদি তুমি একটি ছোট সি অটারকে শেল দেখিয়ে একটু উত্ত্যক্ত করো, তবুও সে সহজে রাগ করে না। তুমি তার দিকে কিছু ছুঁড়ে দিলেও সে সেটাকে তুলে নিজের কাছে রেখে দেয়। আসলে তাদের সত্যিকারের পকেট নেই, বাহুর নিচে ঢিলা চামড়া থাকে যা প্রাকৃতিক পাউচের মতো কাজ করে। সিলের মতো তাদের শরীরে মোটা চর্বি নেই, তাই ঠান্ডা থেকে বাঁচতে তারা তাদের ঘন লোমের ওপরই নির্ভর করে। সি অটার পানির ওপর পিঠের ভর দিয়ে ভেসে ঘুমাতে পারে। ঘুমানোর সময় তারা একে অপরের হাত ধরে রাখে যাতে ভেসে দূরে চলে না যায়। তাদের ছোট থাবাও কিন্তু বেশ শক্তিশালী। পাথর ব্যবহার করে তারা সহজেই শেল ভেঙে ফেলতে পারে।